নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি গ্রিন চিকেন করেছি। তোমরা ভাবছো গ্রিন চিকেন আবার কি, তাই না? একটু অন্য স্বাদে, অন্য রকমভাবে পেঁয়াজ ছাড়া করেছিলাম গ্রিন চিকেন। এটা কিন্তু পরোটা, নান পরোটা, রুটি, তারপরে বাটার নান, এইসবের সাথে ভীষণ ভীষণ ভালো যাবে। চলো তাহলে শুরু করা যাক। এখানে 500 গ্রাম মতন নিয়েছি চিকেন, নুন দিয়ে আর আদা আর রসুন বাটা দিয়ে 2 চামচ মতন ভর্তি ভর্তি রসুন বাটা আর আদা বাটা, মানে সম পরিমাণ আর কি, দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিয়েছিলাম। ঠিক এই মতো মেখে নিয়ে কিন্তু বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়েও রেখে দিয়েছিলাম, যাতে এটা বেশ ভালো করে নুন, আদা, রসুনের যে অ্যারোমাটা চিকেনের মধ্যে চলে যায়, চিকেনটাও একটু নরম হয়ে যাবে। আর চিকেন একটু নুন দিয়ে রাখলে এমনি নরম হয়ে যায়। আর এইদিকে আমি কাঁচা বাদাম একটুখানি ফ্রাই প্যানে বা যে কোনো জায়গায়, কড়াতেও যেখানে হোক, একটুখানি হালকাভাবে একদম গ্যাসের ফ্লেম লো করে ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে মানে কাঁচা বাদামের তো একটা কাঁচা কাঁচা গন্ধ ছাড়ে, তাই একটু শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। তো তারপরে খোলাগুলো মানে ভাজা হয়ে গেলেই খোলাগুলো একটু হাতে চিপলেই বেরিয়ে আসবে, তাহলেই বুঝতে পারা যাবে যে বাদামটা ভাজা হয়ে গেছে। তো একটু জল নিয়েছিলাম প্রথমেই গ্রাইন্ডারে, তার মধ্যে বাদামটা দিয়ে দিলাম, ভাজা বাদামটা, আর 2টো কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, একটু না 1 কাপ মতো, মানে পেস্ট করে মোটামুটি 1 কাপ মতন ধনে পাতা আর মানে জুসটা আমার তৈরি হয়েছিল আর কি। জুস বলবো না, মানে থকথকে আর কি, যতটুকু পরিমাণ হয়, কিন্তু 1 কাপ পুরোপুরি বেশ খানিকটা নিয়েছিলাম। আর তারপরে আর একটা কী করেছিলাম, এর মধ্যে আবার একটু গ্রাইন্ড করে নিয়ে দই দিয়েছিলাম, 2-3 চামচ টক দই, মানে 1 কাপ দই নিয়েছিলাম, তার থেকে 3 চামচ মতন দই আমি এই কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি যেটা করে রেখে, মানে ধনে পাতা দিয়েছিলাম, সেটার মধ্যে আবারও গ্রাইন্ড করে নিয়ে এরকম একটা, দেখো বেশ থকথকে মতন বাদামটাও ছিল, বেশ একটা গ্রেভি মতন তৈরি হয়ে গেছে। তো কি করলাম, এইরকমভাবে এটাকে তৈরি করে নিয়ে, পেস্ট করে নিয়ে, আমি চিকেনের মধ্যে সেই যেটা চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, নুন আর আদা রসুন দিয়ে তার মধ্যেই ঢেলে দিয়ে 2-5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। কারণ কি, এই দই আছে তো, আর ধনে পাতাও দিয়েছি, তো দইটা দিলে চিকেনটা ভীষণভাবে নরম হয়ে যাবে। আর যে 1/2 কাপ মতন দই বেঁচেছিল, তো তার মধ্যে একটু দিলাম 1/2 চামচ, বেশি না, হলুদ, আর দিলাম একটু ধনে গুঁড়ো দিয়ে, এটা কিন্তু দেখতে লাগছে জিরে গুঁড়ো, কিন্তু আমি দিয়েছি এখানে ধনে গুঁড়ো, রঙটা একটু অন্যরকম লাগছে। তো বন্ধুরা, এটা দিয়ে খুব ভালো করে একটুখানি বেশ ভালো করে, এই দেখো এরকম একটা স্মুথ, এটারও দইটা দিয়ে আর ধনে দিয়ে, এটা দিয়ে মানে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম। আর এখানে দিলাম কড়াইতে 2 চামচ সাদা তেল। সাদা তেলটা বেশ ভালো গরম হয়ে যাবে, তার মধ্যে ঢেলে দিতে হবে এই ম্যারিনেট করা ধনে পাতা দিয়ে, আদা রসুন প্রথমেই দিয়েছিলাম, আদা রসুন, তারপরে দিয়েছিলাম নুন, আদা রসুন দিয়ে ম্যারিনেট করেছিলাম, তারপরে দিলাম 5 মিনিটের জন্য ধনে পাতা আর কাঁচা লঙ্কা আর বাদামটা দিই, ওইটা ঢেলে দিয়ে বেশ ভালো কিছুক্ষণ যাবৎ, মানে 10 থেকে 15 মিনিট, 10 মিনিট হলেও হবে, একটু কষাতে হবে, মানে কষিয়ে কষিয়ে বেশ একদম তেল বেরিয়ে আসবে, তবে এখানে আবার নেক্সট যেটা মানে পর্যায়, সেই পর্যায়ে যাব। তো দেখো বন্ধুরা, এইভাবে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। কষতে কষতে দেখা যাবে যে তেল আপনা আপনি বেরিয়ে আসছে, 10-15 মিনিটের মধ্যেই ভালো মতন কষা হয়ে যাবে। তারপরে যেটা হলুদ আর এই ধনে গুঁড়ো একটু দিয়ে ম্যারিনেট, মানে টক দই দিয়ে মেখে রেখেছিলাম, সেইটাও ঢেলে দিলাম। বেশি হলুদ দেওয়া যাবে না, কারণ আমি এটা একটু সবুজ সবুজ করব, সেই জন্য একটু হলুদ দিলাম। হলুদ আবার রঙের একটা হেরফের আছে, হলুদের সাথে সবুজের রঙটা বেশ ভালো একটা গাঢ় রঙ আসবে, সেই জন্য আন্দাজ মতন দিয়ে দিলাম নুন। বেশ টকবক টকবক করে 10-15 মিনিট ফোটার পর তো দিয়ে দিলাম নুনটা দেওয়ার পর একটু জল দিলাম, ওই মিক্সি ধুয়ে জলটা দিলাম, দিয়েও একটু ফুটতে দিলাম চাপা দিয়ে। বেশ কিছুক্ষণ আমি এই মতন চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, 10 মিনিট মতন চাপা দিলেই হবে। 10 মিনিট পর তুলে একদম জল মরে যাবে, বেশি জল দেওয়ার দরকার নেই, একদম জলটা যেই, দেখো তেলটা কীরকম পাশ থেকে বেরিয়েছে, সবুজ তেল একদম। তোমরা ভাবছো বাবা
কীরকম সবুজ তেল, মানে ওই তেলের সাথে সবুজের যে এক্সট্রাক্টটা আর কি, ধনে পাতা, সেটা চলে গেছে তেলের মধ্যে। তো তেলটা দেখো এবারে আমি একটু কড়াইতে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। অসাধারণ অসাধারণ খেতে হয়েছিল। আর যে মশলাটা আমি তৈরি করেছিলাম চিকেন মশলা, এটা খুব ফেমাস মশলা, সব জায়গায় অল পারপাস মশলা। এটা বাড়িতে করে রাখলে আমি বলেইছি নিরামিষ আমিষ সবেতে দেয়া যাবে, সেটা দিয়েছিলাম একটুখানি। বেশি লাল রঙের মশলা দিলে কী হবে, এই সবুজ রঙটা চলে যাবে, তাই অল্প দিয়েছিলাম। এর মধ্যে তো মানে একটু গন্ধটা ভালো লাগবে আর কি, খেতেও ভীষণ ভালো স্বাদ। তো দেখো এই মতন করে নিলাম, নিয়ে আরও একটু ফুটিয়ে নিলাম, ব্যাস রেডি হয়ে যাবে। গরম গরম রুটির সাথেও রাত্রিরে ডিনারে দারুণ লাগবে। আর কেউ যদি গেস্ট আসে এই ধরনের একটা রান্না করে তোমরা প্রেজেন্ট করতেই পারো। তো বন্ধুরা আজকের মতন কিন্তু এইটুকু, আসছি কাল আবারও একটা নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আর বন্ধুরা তোমরা আমার চ্যানেলটা যদি তোমাদের খুব ভালো লাগে আমার এই রেসিপিগুলো, তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। তো আজকের মতন এইটুকু, আসছি আবারও কাল কোনো নতুন রেসিপি নিয়ে। থ্যাংক ইউ ফ্রেন্ডস।